হেমন্তকাল, এখন তো হেমন্তের শেষ পর্ব চলছে কলকাতায়। কলকাতা থেকে হেমন্ত বোঝা যায় না, মনে হয় কলকাতা থেকে হেমন্ত চলে গেছে। কিন্তু মাঠে মাঠে ধান কাটা, ধানের খড় পড়ে আছে। এইরকম একটা জায়গায় হেমন্ত, এবং আবার হেমন্তকে আমি নতুন করে আবিষ্কার করেছিলাম পার্ক স্ট্রিটে এক বাঁশিয়ালার সুরে। তো ওই সেই হেমন্ত, আমি একটা দীর্ঘ কবিতা লিখেছিলাম। দীর্ঘ কবিতাটার আংশিক আমি পড়ে শোনাবো। এই কবিতাটা হচ্ছে ইরাবতীকে নিয়ে। ইরাবতী বলে মেয়েটির নাম। সেই ইরাবতীকে নিয়ে লেখা একটি কবিতা, তার আংশিক। তাকে যেমন পার্ক স্ট্রিটে আমি দেখেছি, তেমনি ধান খেতে দেখেছি। অর্থাৎ একই সঙ্গে কলকাতার হেমন্ত এবং গ্রাম বাংলার যে ধান কাটা হলো সারা, সেই যে হেমন্ত, এই দুই হেমন্ত যেন কোথাও একটা মিশে যায় এই কবিতায়। আংশিক পড়ছে। ইরাবতী আসে, ইরাবতী চলে যায়। ভালোবাসা যদি বিপজ্জনক হয়, অজ্ঞান হবে রাত্রে হিরণময়। হরিণ যখন হেমন্ত রাত পায়, মানুষের পাপ কুয়াশায় ঢেকে যায়। চাঁদের ভেতর আমি নবান্ন করি, মাঠে মাঠে আজ ধান কাটা হলো সারা। আমার ভেতরে তোমার ভেতরে আমি নবান্ন করি, আমার ভেতরে গধূলির আশকারা। সোনালি যখন হয়ে ওঠে নিজের সোনা, সোনালি যখন ধান ক্ষেত ছুঁয়ে যায়, চাঁদ থেকে চাঁদ নেমে আসে পৃথিবীতে। ইরাবতী, আমি তোমাকে দেখতে পাই। সারাটা বছর তোমার জন্য বাঁচি, সকালের আলো মরে যায় সন্ধ্যায়। ধানের গোড়ায় ধুলো মাটি কাদা জল। ইরাবতী, আমি তোমার স্পর্শ পাই। ইরাবতী, তুমি কুয়াশার ছোট মেয়ে। ইরাবতী, তুমি আমার হারানো মেয়ে। ধান খেতে তুমি হয়ে ওঠো সেই ধান, আলো নেমে আসে তোমার শরীর বেয়ে। মাঠে মাঠে যারা ধানকে আগলে রাখে, সবাই জানে না ধান পাহারার মানে। আমি তো তোমার সোনালি পাহারা দিই। আমি কি তোমাকে ডেকে নিতে পারি স্নানে? ইরাবতী, তুমি যতটা আমার মেয়ে, ততটাই তুমি আমার হেমন্তিকা। ইরাবতী, তুমি নেমে যাও তোর সাথে, উঠে আসো তুমি খোলা চুল মরিচিকা। ছলনা ছাড়া কি প্রেম হয় পৃথিবীতে? মরিচিকা ছাড়া হয় নাকি ভালোবাসা? পাপে পিপাসায় প্রবঞ্চনায় তবু উল্টে যায় না মহাভারতের পাশা। ইরাবতী, তুমি আমার মায়ের ছায়া, আমার মায়ের স্তনের মতন স্তন। আজ অঘ্রাণে প্রস্তুত করি এসো, উঠোনে উঠোনে রান্নার আয়োজন। ভালোবাসা যদি বিপজ্জনক হয়, ভালোবাসা যদি নাই করে কোনো পাপ, কি করে ধানের পুনর্জন্ম হলো? ধানের গন্ধে মুছে গেল পরিতাপ। ইরাবতী আসে, ইরাবতী চলে যায়, আমার মধ্যে ইরাবতী জন্মায়।